Hello friends, welcome to my YouTube channel. So, as I am Alosana Green, Assam HSLC 2020 English or Detailed Syllabus. So, English Assam HSLC 2020 Syllabus to all of change is. Agad asil English or total 80 marks asil theory aru practical asil 20. Kintu bartaman ki theory deshe 90 aru oral deshe 10. So, English or the syllabus to me as I Alosana Green. So, yaar main pattern to is theory 90 marks aro oral 10 marks. So ei theory pora bibhinno bhag ase yar theory theory pora ki hai mai je dekham apna first aibo prose prose pora 21 marks number 2 poetry poetry for I got 12 marks. Number 3 repeat reader it was our footprints without feet bully ka to repeat reader for I got total 10 marks. Number 4 I got grammar for I got 20 marks. Number 5 writing skill for I got 21. Next, reading skill. Also, the writing skill or translation. Also, our translation of 5 plus letter writing of the same 5 plus 6. Also, our essay writing. So, got it. 16. Our reading skill of the same 10. So, एक ही ने मिली हमार टोटल हो वो 90. सो हमार इंग्लिश और जी टोटल मार्ग से एक ही ने मिली प्रोस पोएट्री रिपीट ग्रामर राइटिंग स्किल्स रीडिंग स्किल्स एक ही टाइम मिली हमार टोटल 90 मार्क्स हो वो. सो एचएसएलसी 2020 हमार जी टू थियोरी आसे थियोरी पूरा टोटल 90 मार्क्स आई वो. सो ए थियोरी 90 मार्क्स इतिहास हम हमें प्रोस और पूरा जी 21 मार्क्स आई वो. প্রসত আমার চ্যাপ্টার কেটা আছে প্রসত আমার টোটাল চ্যাপ্টার আছে 5টা প্রস যেটা আছে আমার প্রসত টোটাল 21 মার্কস আছে আর ইয়ার 5টা চ্যাপ্টার আছে চ্যাপ্টার কেটা হল নাম্বার 1 এ লেটার 2 গট নাম্বার 2 নেলসন ম্যান্ডেলা নাম্বার 3 Work number 4 tea from Assam number 5 madam rides the bus. So process for our total 5 chapter ase. So friends apnar loge ei chapter ta ki dabo tick mark debo pare ba likhi lebo pare kotha nai. So process chapter a letter to god nelson mandela Work tea from Assam aro मैडम राइट्स द बस एक एटा प्रोसर पर आमर जे क्वेश्चन पैटर्न रह है फर्स्ट आइबो ऑब्जेक्टिव प्राइवेट दुटा दिबो सोर्स करिबो दिबो बा ट्रू और फॉल्स आइबो शॉर्ट क्वेश्चन आइबो आरो 2 मार्क्स क्वेश्चन प्रोसर पर एखिनि 21 मार्क्स टोटल चैप्टर होल 5टा एखिनि प्रोस इंग्लिश प्रोस. नेक्स्ट आइबो आमर पोएट्री सेक्शन पोएट्री सबो एचएसएलसी 2020 इंग्लिश और पोएट्री सेक्शन ऊपर आइबो टोटल 12 मार्क्स. सो ये 12 और हमार टोटल पोएट्री আছে মাত্র 4টা ओनली 4 পোয়েট্রিস উই হ্যাভ পোয়েট্রি কেটা কি কি আছে নাম্বার 1 এ টাইগার ইন দা জু নাম্বার 2 আছে আনন্দা নাম্বার 3 एनिमल्स নাম্বার 4 The tale of Astrid the Dragon. আরো এটা পোয়েট্রি আছে নাম্বার 5 কিন্তু এর পুরো বেশি কোশ্চেন নি দিয়ে আরো এটা আছে নাম্বার 5 আছে ফগ. সো টোটাল পোয়েট্রি আমার 5টা হল প্রোস 5টা পোয়েট্রি 5টা প্রোস পুরো 21 মার্কস আর পোয়েট্রি পুরো 12 টোটাল 12 মার্কস আছে এখিনি আমার পোয়েট্রি হল এইচএসএলসি 2020 ইংলিশের কারণে.
স্বপ্ন লিখি লব পারবা, কিতাবত টিকচিন দি লব পারে, পোয়েট্রি। নেক্সট আহিব আমার রিপিট রিডার, রিপিট ফুটপ্রিন্টস উইদাউট ফিট নামৰ যি কিতাব আছে আমার রিপিট রিডার খন, ইয়ার পর আহিব আমার টোটাল 10 মার্কস, রিপিট টোটাল 10। রিপিটত নাম্বার ওয়ানত চ্যাপ্টার টু আছে এ মিডনাইট ভিজিটর, নম্বর টু আছে এ কোয়েশন অফ ট্রাস্ট, নম্বর থ্রি আছে ফুটপ্রিন্টস উইদাউট ফিট, নম্বর ফোর আছে দি হ্যাক ড্রাইভার। সো এইখানি হল আমার সিলেবাস রিপিটর পড়া চারিটা চ্যাপ্টার টোটাল 10 মার্কস। এতে চাওক ইয়াতে ট্রিক আছে রিপিটর 1, 2, 3, 4 এইখানি দি মিডনাইট, এইটো দি হব দি মিডনাইট ভিজিটর আর এই কোয়েশন অফ ট্রাস্টর পড়া আমার যে দুটো চ্যাপ্টার আছে ইয়ার দুটা কোয়েশন দেব, ইয়ার পর 5 মার্কস, ইয়ার পর 5, কিন্তু অর দিয়া থাকিব। সো ইয়ার পর যে কোনো লিখব পারে বা ইয়ার পর এটা লিখিব পারে, অর দিয়া থাকিব। সো কোয়েশনটা আহিব পারে হাউ ডিড অসাবল মেক ম্যানেজ টু মেক ম্যাক্স বিলিভ দ্যাট দেয়ার ওয়াজ এ ব্যালকনি অ্যাটাচ টু হিজ রুম, এটা কোয়েশন আহিব পারে। বা ইয়াত হরাস ডানবির পড়া এই কোয়েশন ট্রাস্টর পড়া এটা আহিব পারে হাউ ডিড দ্য লেডি ফুল হরাস ডানবি। সো যে কোয়েশন দুটো থাকিব কোয়েশন নম্বর 1 আর 2 ইয়াত এ আর বি দিয়া থাকিব অর, সো ইয়াত দুটার পর এটা লিখিব পারে। আর নেক্সট ফুটপ্রিন্টস উইদাউট ফিট ইয়ার ইয়াত আছে গ্রিফিন আর দি হ্যাক ড্রাইভার, ইয়াত আছে এই হ্যাক ড্রাইভার কথা আছে ইয়াতে। সো এই দুটা চ্যাপ্টার পর এটা লিখিব পারে। সো টোটাল 4 কোয়েশন আইব অর দিয়া থাকিব, আপনি দুটা কোয়েশন লিখিব লাগিব 5+5 10 মার্কস রিপিটর পড়া। সো ইংলিশ প্রোসর পড়া 21, পোয়েট্রি পড়া 12 আর রিপিটর পড়া 10 মার্কস। সো এতে আহিব আমার টোটাল কি মান আহিল 10, 12 আর 21 এইকেইটা আহিল। সো এতে আহিব আমার গ্রামার, গ্রামার সেকশনৰ পৰা কি কি আহিব চাব, গ্রামার পৰা 20 মার্কস আহিব। সো গ্রামারে মেইন ফ্রেন্ডস, গ্রামারৰ পৰা যদি আপুনি লিখিব পাৰে টোটাল একদম পুৰা কারেক্ট আপোনাৰ মার্ক হৈ গ'ল ইংলিছত। সো গ্রামারৰ পৰা কি আহিব মই আজি কৈ দি আছো, নম্বৰ ওৱানত আহিব ডিটাৰমাইনাৰ্ছ, ডিটাৰমাইনাৰ্ছ 1/2×4×2 এইখিনি আহিব ডিটাৰমাইনাৰ্ছ। নম্বর টু আছে প্রিপজিশন, এইটো 1/2×2 2 মার্কস, 1/2×4 2 মার্কস। নম্বর থ্রি আহিব নেরেশন 2 মার্কস, নম্বর ফোর ভয়েস 2 মার্কস, নম্বর ফাইভ আহিব টেন্স কারেকশন 2 মার্কস, নম্বর সিক্স সেন্টেন্স কম্বাইনেশন এটা আহিব 2 মার্কস, নম্বর সেভেন ভোকাবুলারি 2 মার্কস, নম্বর টেন ফ্রেশ ওয়ার্ডস 2 মার্কস। তো টোটাল কিমান হল 1, 2, 3, 4, 5, 6, 7, 8 আমার 16 ইয়াতে হয়ে গেল। সো ফ্রেন্ডস এইখানে আমার কি লাগবে ভয়েস চেঞ্জত নাম্বার 3 থাকিব, 3 মার্কস থাকিব। গ্রামারর আমার টোটাল 10টা আহিল আর নাম্বার 11 এটা আছে তো লিখি দিয়ে সময়, নাম্বার 11 আছে, নাম্বার 11 আছে সেন্টেন্স কারেকশন 3 মার্কস। সো ফ্রেন্ডস গ্রামারের যেখানে সিলেবাস লাগে মই এখানে লিখি দিছো, ভালকে চাই লব পারে বা এখানে আপনি লিখি লব পারে বহির কথা নাই। ডিটারমাইনার্স 1/2×4 2 মার্কস, প্রিপজিশন 2 মার্কস, নেরেশন 2 মার্কস, ভয়েস 3, টেন্স 2, সেন্টেন্স কম্বিনেশন 2, ভোকাবুলারি 2 মার্কস, ফ্রেশ ওয়ার্ডস 2 মার্ক আর সেন্টেন্স কারেকশন থাকবে টোটাল 3 মার্কস। তো এইখানে মিলিয়ে আমার গ্রামারের টোটাল কি মানো 20 মার্কস কমপ্লিট হয়ে গেল। সো ফ্রেন্ডস মই আজি ভিডিওটো বনাই আছো তো গ্রামারৰ বা ইংলিছৰ মই যিখিনি সিলেবাসটো দি আছো ফ্রেন্ডস
কিবা যদি ডাউট থাকে ইয়াৰ মাজত মই কৈ দিম। ইয়াৰ পিছত আপোনাৰ যি লাগে গ্ৰামাৰৰ অল টোটেল ফাৰ্ষ্ট টু লাষ্ট একদম ডিটাৰমাইনছৰ পৰা ষ্টাৰ্ট কৰি লাষ্টলৈকে একদম যিখিনি লাগে মই লাইভ ক্লাছ কৰিম, প্লাছ মই প্ৰেক্টিছ ছেট দিম আৰু যিখিনি প্ৰব্লেম থাকে মোক কৈ দিম, মই প্ৰব্লেমখিনি ছল্ভ কৰাৰ চেষ্টা কৰিম। চ' ফ্ৰেণ্ডছ আগবাঢ়ি যাওঁ, এতিয়া গ্ৰামাৰৰ 20 হ'ল। নেক্সট আহিব আমাৰ ট্ৰান্সলেশ্যন। ট্ৰান্সলেশ্যন অৰ সাবস্টেন্স রাইটিং 5 মার্কস, টোটাল 5 মার্কস। নেক্সট আহিব আমার একটা রাইটিং স্কিলও যাব, কিন্তু ট্রান্সলেশন সাবস্টেন্স অর দিয়ে থাকিব। ট্রান্সলেশন লিখলে সাবস্টেন্স লিখিব না লাগে, সাবস্টেন্স রাইটিংটো মেইনলি ইংলিশ মিডিয়ামের লড়া ছাড়া কেটার কারণে বহুত ভালো হয়, এসএমএস মিডিয়ামের কারণে ট্রান্সলেশন লিখাটো একদম ইজি হয়। নেক্সট আহিব লেটার অর রিপোর্ট রাইটিং, ইয়াত আহিব 5 মার্কস। সো ফ্রেন্ডস এতিয়া লেটারটো বিভিন্ন প্রকার হব পারে, লেটার টু দ্য এডিটর অফ এ নিউজ পেপার, সব নিউজ পেপার কেটে কী দেবো, দ্য আসাম ট্রিবিউন, দ্য সেন্টিনেল, তারপর আহিব আপনার দ্য টেলিগ্রাফ এটসেট্রা। নেক্সট আরো লেটার আহিব, লেটার টু ইয়োর ফ্রেন্ড, লেটার টু ফাদার, লেটার টু এ টিচার, তারপর এ জব এপ্লিকেশন, এইকেইটা লেটার রাইটিং হব পারে। আর রিপোর্ট রাইটিং যেটা আছে, রিপোর্ট অন সেলিব্রেশন অফ টিচার্স ডে, সেলিব্রেশন অফ এনভাইরনমেন্টাল ডে, অন এ ফাংশন, অর ফ্লাড রিলিফ ওয়ার্কস, অর রোড এক্সিডেন্ট, ট্রেন এক্সিডেন্ট, ব্যাঙ্ক রোবারি, ফায়ার এক্সিডেন্ট, এইকেইটা রিপোর্ট হব পারে। রিপোর্ট রাইটিং আর লেটার রাইটিং অর দিয়া থাকিব, এটা লিখিব লাগিব। নেক্সট আহিব কি এসে অর স্টোরি রাইটিং, স্টোরি রাইটিং, ইয়াত 6 মার্কস থাকিব, এসে অর স্টোরিত 6 মার্কস থাকিব টোটাল। সো ফ্রেন্ডস এইকেইটা হল আমার সিলেবাস, এখানে 80 মার্কস কভার হয়ে গেল। এসে স্টোরি, রিপোর্ট লেটার, ট্রান্সলেশন সাবস্টেন্স অর্ডার, এখানে 80 মার্কস কমপ্লিট। এতিয়া নেক্সট আহিব পেজেস, এটা আহিব সিন 5 মার্কস, নম্বর টু আনসিন 5। এতিয়া সিন পেজেস আর আনসিন পেজেস কেটা কি হয় আমি কই আসো, সিন পেজেস কেটা হল কিতাবর পরা দিব, কিতাবর সাউথ এ লেটার টু গড, নেলসন মেন্ডেলা বা কুর, ম্যাডাম রাইটস দ্য বাস বা টি ফ্রমশন, যে কোনো একটা কেবাটাও লাইন উঠাই দেবো, একটা প্যারাগ্রাফ উঠাই দেবো, তারপর কেটে কোয়েশন বানাই দিব, সিন পেজেস হয় এটা, টোটাল 5 মার্কস। আর আনসিন পেজেস যে কোনো পেজেস দিব পারে, কারবার লাইফ স্টোরি, একটা স্টোরি বেলেগ, একটা আনসিন পেজেস। সো ফ্রেন্ডস আমার এটা হল টোটাল সিলেবাস, হল ইংলিশের সিলেবাস এইচএস 2000, আমার এইচএসএলসি 2020 যে সিলেবাস লাগে ইংলিশের, আই এম ডান উইথ দিস। আপনি ভিডিওটি আকৌ চাব পাৰে, আপনার যে কিবা প্রবলেম থাকলে মোক কৈ দিব, মোক আপনি কন্টাক্ট কৰিব পাৰে, কন্টাক্ট নম্বর হল 9383295885। সো এইটো হল মোর কন্টাক্ট নম্বর, কন্টাক্ট নম্বরত আপনি মোক ফোন কৰিব পাৰে, হোয়াটসঅ্যাপ দিব পাৰে, হোয়াটসঅ্যাপত মেসেজ দিব, কিবা প্রবলেম হলে মোক কৈ দিব। মই এইচএসএলসি 2020 ইংলিশের যেখানে লাগে বুকর পরা গ্রামার লৈকে সব দিম। সো ফ্রেন্ডস আজির কারণে মই ভিডিওটা সমাপ্ত করছো, ইয়ার পিছত মই মানে একেরাহে কালির পরা মই গ্রামারের উপর ভিডিও বানা স্টার্ট করি, গ্রামারের একদম পার্টস অফ স্পিচর পরা ডিটারমিনেশন পরা স্টার্ট করি, লাস্ট লৈকে মই সব ভিডিও কভার করি। আর মই মাঝে মাঝে আপনার প্র্যাকটিস সেট কেটা দিম, লাইভ ক্লাস করিম, আর কোশ্চেন ইম্পর্টেন্ট যেটা আছে এইচএসএলসি 2020 কিতাবর পরা বা গ্রামারের পরা মই সব দিম। সো ফ্রেন্ডস আজির কারণে সামরিছো, থ্যাংক ইউ ফর ওয়াচিং, প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল, লাইক দ্য ভিডিও এন্ড শেয়ার এন্ড কমেন্ট প্লিজ।